Understand you soon, it won't be long. Keep on keep running. নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান রেলে গ্র্যাজুয়েট ও আন্ডার গ্র্যাজুয়েট পোস্টে 35,277টি ভ্যাকেন্সি বেরিয়েছে। লাইক করুন, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন বাটনটি প্রেস করুন। অনলাইন রেজিস্ট্রেশন স্টার্ট হয়েছে 19 তারিখ থেকে। এবং ক্লোজিং অফ অনলাইন রেজিস্ট্রেশন অ্যাপ্লিকেশান 19 তারিখে শেষ হবে। এবং আপনারা অনলাইন যারা ফর্ম ফিল আপ তো মাস্ট করতেই হবে, এখানে কোনো অফলাইনের কোনো অপশন নেই। তো পেমেন্টটা আপনারা কীভাবে করবেন এবং লাস্ট ডেট কবে আছে? পেমেন্ট দেখুন, ওখানে নেট ব্যাঙ্কিং আছে, ডেট হচ্ছে লাস্ট ডেট হচ্ছে 5/4/19 তারিখ। আর যারা এমনি অফলাইনে টাকাটা পেমেন্ট করবেন থ্রু SBI চ্যানেলে করতে পারেন আপনারা, ডেট একই 5/4/19, এবং পোস্ট অফিস চ্যানেলও করতে পারেন 5/4/19, কিন্তু বিকাল 3টার মধ্যে। কিন্তু আশা করি আপনারা আগেই করবেন, কারণ লাস্টের দিকে না করাই ভালো। এবার হচ্ছে ফাইনাল সাবমিশন অফ অ্যাপ্লিকেশন 12/4/19। আর পরীক্ষাটি হবে কিন্তু কম্পিউটার বেসড হবে, MCQ থাকবে। ওই ডিটেলস আমি পরে বলছি, কটা কোশ্চিন হবে, কত নম্বরের পরীক্ষা হবে একটু পরে বলছি। এবার দেখে নেওয়া যাক কী কী পোস্টে ভ্যাকেন্সি বেরিয়েছে। দেখুন, একটা ক্যাটাগরি, আর ক্যাটাগরি নয়, সরি, পোস্টগুলো দেখুন। জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, অ্যাকাউন্ট ক্লার্ক কাম টাইপিস্ট, জুনিয়র ক্লার্ক কাম টাইপি পোস্টে ভ্যাকেন্সি আছে 4,319টি, এবং ইনিশিয়াল পে হচ্ছে 19,900 টাকা। অ্যাকাউন্ট্যান্ট ক্লার্ক কাম টাইপিস্ট পোস্টে ইনিশিয়াল পে হচ্ছে 19,900, আর ভ্যাকেন্সি আছে 760। এবং জুনিয়র টাইম কিপার, ওনারও ইনিশিয়াল পে একই, কিন্তু ভ্যাকেন্সি হচ্ছে 17টা। আরটা হচ্ছে ট্রেন ক্লার্ক, ওনার ইনিশিয়াল পে একই, ভ্যাকেন্সি হচ্ছে 592। এবার হচ্ছে কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক, ওনার ইনিশিয়াল পে হচ্ছে 21,700, আর ভ্যাকেন্সি আছে 4,940টি, আর টোটাল কটা হলো 2,628টি। হ্যাঁ, এবার হচ্ছে দেখুন, এজ যে লিমিট আছে, মিনিমাম হচ্ছে 18, ম্যাক্সিমাম 30। এছাড়াও যারা ST SC OBC আছেন বা আদার কোটা আছেন, তাদের কিন্তু যেভাবে গভর্নমেন্ট রুল আছে সেভাবে বয়সে ছাড় আছে। আর ওটা কিন্তু অ্যাকর্ডিং টু ডেট হবে কিন্তু 1/7/2019 তারিখে পর্যন্ত। আর এখানে কিন্তু এই যে পোস্টগুলো আপনাকে বললাম, ওর মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশান হচ্ছে কিন্তু 12 পাস, ঠিক আছে? এটা আন্ডার গ্র্যাজুয়েট পোস্ট, এগুলো দুটো পোস্ট, একটা আন্ডার গ্র্যাজুয়েট, একটা গ্র্যাজুয়েট পোস্ট। এবার দেখুন গ্র্যাজুয়েট পোস্ট যেগুলো আছে, আর মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশান হচ্ছে ইউনিভার্সিটি ডিগ্রি অর ইস ইকুইভ্যালেন্ট, মানে গ্র্যাজুয়েশন থাকতেই হবে আর ইকুইভ্যালেন্ট ডিগ্রি থাকতে হবে। আর এজ লিমিট হচ্ছে মিনিমাম 18 বছর, ম্যাক্সিমাম 33 বছর। আর ডেট কিন্তু হচ্ছে অ্যাকর্ডিং টু 1/7/19 তারিখ আছে। এবার কী কী পোস্টে আছে দেখে নেওয়া যাক। একটা দেখুন, ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট পোস্ট আছে, আর ইনিশিয়াল পে হচ্ছে 25,500, আর টোটাল ভ্যাকেন্সি হচ্ছে 88। এবার দেখুন গুডস গার্ড, ওখানে দেখুন ইনিশিয়াল পে হচ্ছে 29,200 টাকা, আর ভ্যাকেন্সি হচ্ছে 5,748টি। এবার দেখুন সিনিয়র কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক, ওনার ইনিশিয়াল পে হচ্ছে 29,200 টাকা, আর টোটাল ভ্যাকেন্সি হচ্ছে 5,638টি আছে। সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট পোস্টে ইনিশিয়াল পে হচ্ছে 29,200 টাকা, আর ভ্যাকেন্সি হচ্ছে 2,873টি। জুনিয়র অ্যাকাউন্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট কাম টাইপিস্ট, ইনিশিয়াল পে 29,200 টাকা, আর ভ্যাকেন্সি হচ্ছে 3,164টি। সিনিয়র টাইম কিপার, ওনার ইনিশিয়াল পে একই,
ওই 25,200, আর ভ্যাকেন্সি হচ্ছে 14টা। কমার্শিয়াল অ্যাপ্রেন্টিস ওনার ইনিশিয়াল পে হচ্ছে 35,400 টাকা, আর ওনার ভ্যাকেন্সি হচ্ছে 259। স্টেশন মাস্টার ওনার কিন্তু 35,400 টাকা হচ্ছে ইনিশিয়াল পে, আর ভ্যাকেন্সি হচ্ছে 6,865। ভিডিও একটু লেন্দি হবে, আপনারা একটু হয়ে ধরে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন দয়া করে। আর টোটাল কতগুলো ভ্যাকেন্সি হলো যেগুলো গ্র্যাজুয়েট পোস্টে, ওগুলো হলো 24,649টি। এবার দেখে নেওয়া যাক বয়সের ছাড় কাদের কাদের আছে। গভর্নমেন্ট রুল অনুযায়ী যাদের জেনারেলদের বয়সটা কোনো ছাড় নেই, যারা ওবিসি নন ক্রিম লেয়ার SC/ST ক্যান্ডিডেট আছেন তাদের জন্য দেখুন এখানে 5 বছর আছে, আর ওদের জন্য বয়সের ছাড় আছে। ওদের কোন ডেট অফ বার্থ থাকবে এখানে দেওয়া আছে 2/1986, 2/1984, যারা SC/ST ক্যান্ডিডেটের জন্য। ওটা হচ্ছে কিন্তু আন্ডার গ্র্যাজুয়েট লেভেল পোস্টের জন্য, আর যারা অল কমিউনিটি ক্যাটাগরি তাদের জন্য বয়সের ছাড় দেওয়া আছে। আর না সরি, এটা হচ্ছে তাদের লোয়ার লিমিট। এবার যারা গ্র্যাজুয়েট পোস্টের জন্য অ্যাপ্লাই করেছেন তাদের বয়স ছাড় দেখুন। যারা ওবিসি ক্যান্ডিডেট আছে তাদের 3 বছরের জন্য, SC/ST যে নর্মালি 5 বছরের জন্য, যারা এক্স সার্ভিসম্যান ক্যান্ডিডেট আছেন 6 মান্থ সার্ভিস আফটার অ্যাটেস্টেশন, তাদের জন্য জেনারেল ক্যান্ডিডেটের জন্য বয়সের যে দেখুন ছাড় কত আছে আর দেখে নেবেন এগুলো আপনারা। আর ওবিসি NCL এর জন্য বয়সের কি ছাড় একটু দেখে নেবেন SC/STর জন্য। যারা PWD ক্যান্ডিডেট আছেন জেনারেল তাদের 10 বছর, যারা PWD ওবিসি ক্যান্ডিডেট তাদের 13 বছর, আর PWBD যারা SC/ST ক্যান্ডিডেট আছেন তাদের 15 বছর। যারা জম্মু কাশ্মীর ক্যান্ডিডেট আছেন তাদের জেনারেল ক্যান্ডিডেটের জন্য 35 বছর, আর ওবিসি ক্যান্ডিডেটের জন্য 38 বছর, SC/ST ক্যান্ডিডেটের জন্য 40 বছর। যারা রেলের গ্রুপ সি ও গ্রুপ ডি পোস্টে 3 বছর কন্টিনিউ কাজ করেছেন কাজ করেছেন তাদের জন্য জেনারেল ক্যান্ডিডেটের জন্য 40 বছর, ওবিসি ক্যান্ডিডেটের জন্য 43 বছর, SC/ST ক্যান্ডিডেটের জন্য 45 বছর পর্যন্ত এজ আছে। আর ক্যান্ডিডেট যারা হচ্ছে রেলের কোনো অর্গানাইজেশন ক্যান্টিনে বা কোঅপারেটিভ সোসাইটিতে কাজ করছেন এখন, তাদের জেনারেল ক্যান্ডিডেটের জন্য বয়সের লিমিট হচ্ছে 30 বছর প্লাস 5 ইয়ার্স, আর ওবিসি ক্যান্ডিডেট 33 বছর প্লাস 5 ইয়ার্স, SC/ST ক্যান্ডিডেটের জন্য 35 বছর প্লাস 5 ইয়ার্স। ঠিক আছে। এবার যারা উইডো মহিলা আছেন বা ডিভোর্স আছেন, তাদের কোনো বিয়ে হওয়ার সম্ভাবনা নেই, যাদের হাজব্যান্ড নেই, তারা কিন্তু বয়সে ছাড় পাবেন। তাদের মধ্যে যারা জেনারেল ক্যান্ডিডেট তারা পাবে, তাদের এজ লিমিট হচ্ছে মানে ম্যাক্সিমাম 35 বছর, আর ওবিসিদের 38 বছর, SC/STদের 40 বছর। গ্র্যাজুয়েট লেভেল পোস্টের জন্য যে বয়সের লিমিট দেওয়া আছে জেনারেল ক্যান্ডিডেট এইটা, ওবিসিদের জন্য এইটা, SC/STর জন্য এই ডেট দেওয়া আছে, আর অল ক্যাটাগরির জন্য মিনিমাম যে এজ ওটা হচ্ছে ওই ডেট অফ বার্থগুলো দেওয়া আছে। ডেট অফ বার্থগুলো আপনারা দেখে নেবেন তাদের আছে। এবার দেখে নেওয়া যাক ফর্ম ফিল আপ করতে হলে কত টাকা ফি লাগবে। দেখুন, যারা জেনারেল ক্যাটাগরি আছেন তাদের 500 টাকা ফি আছে। যারা PWD BD বা ফিমেল বা ট্রান্সজেন্ডার এক্স সার্ভিসম্যান ক্যান্ডিডেট আছেন ও বিলং টু SC/ST ক্যাটাগরিও আছে তারা, বা কমিউনিটি মাইনরিটি ক্যাটাগরি যারা আছে তাদের ফি কিন্তু 800 টাকা পে করতে হবে। হ্যাঁ, আর জেনারেল ক্যান্ডিডেট কিন্তু 500 টাকা যারা ফি দিবেন, পরীক্ষায় কিন্তু যারা উপস্থিত থাকবেন, যারা ফার্স্ট স্টেজ পরীক্ষা CBTতে, তখন কিন্তু 400 টাকা রিটার্ন করা হবে। আর যারা
কনস্ট্যান্ট ক্যাটাগরি যাদের নামগুলো বললাম আমরা, ওনারা টাকা পে করছেন, 800 টাকা পে করছেন। ফার্স্টে সিবিটি পরীক্ষায় অ্যাটেন্ড করলে ওনাদের টাকাগুলো টাকা অ্যাটেন্ড করে দেওয়া হবে, কিন্তু সঙ্গে কিন্তু যে ব্যাংকে চার্জটা যে লাগছে ওটা কিন্তু ওর সঙ্গে অ্যাপিয়ার হয়ে যাচ্ছে, টাকাটা ওই তো ব্যাংকে পেমেন্ট করতে। তো মোটামুটি যে টাকাগুলো আমরা পেমেন্ট করুন টাকা পাবেন, জেনারেল ক্যান্ডিডেট 400 টাকা পাবেন, আর কনস্ট্যান্ট ক্যাটাগরি 800 টাকা পাবেন। পরীক্ষাটা যা হবে একটা এমসিকিউতে হবে, 90 মিনিট টাইম থাকবে, 100টা কোশ্চিন থাকবে, প্রতিটা কোশ্চিন কিন্তু 1 নম্বরে থাকবে। আর প্রথম যে সিবিটি ফার্স্ট টেস্টটা হবে ওটা প্রত্যেক যারা গ্র্যাজুয়েট, যারা আন্ডার গ্র্যাজুয়েট আছেন সবার জন্য একই কমন পরীক্ষা হবে। আর ওতে কিন্তু জেনারেল অ্যাওয়ারনেস থাকবে 40 নম্বরের, ম্যাথমেটিক্স থাকবে 30 নম্বরের, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থাকবে 30 নম্বরের। এবার দেখে নিন ম্যাথমেটিক্স কী কী চ্যাপ্টারের পরে আপনারা নজর দিবেন, ওটা অলরেডি চ্যাপ্টারগুলো দেখে নিন। একটু নাম্বার থাকবে, সিস্টেম থাকবে, ডেসিমেল, ফ্র্যাকশন, এলসিএম, এইচসিএম, রেশিও, প্রপোর্শন, পার্সেন্টেজ, মেনসুরেশন, টাইম অ্যান্ড ওয়ার্ক, টাইম অ্যান্ড ডিস্টেন্স, সিম্পল অ্যান্ড কম্পাউন্ড ইন্টারেস্ট, প্রফিট লস, এলিমেন্টারি অ্যালজেব্রা, জিওমেট্রি অ্যান্ড ট্রিগোনোমেট্রি, এলিমেন্টারি স্ট্যাটিস্টিক্স। এবার হচ্ছে দেখুন জেনারেল ইন্টেলিজেন্স আছে আর রিজনিং আছে, ওখানে থাকবে দেখুন অ্যানালজি, কম্প্লেশন অফ নাম্বার, আলফাবেটিক অ্যান্ড আলফাবেটিক্যালি সিরিজ, কোডিং অ্যান্ড ডিকোডিং, ম্যাথমেটিক্যাল অপারেশন, সিমিলারিটিজ অ্যান্ড ডিফারেন্স, রিলেশনশিপ, অ্যানালিটিক্যাল রিজনিং, সিলোজিজম, জাম্বেলিং, ভেন ডায়াগ্রাম, পাজেল, ডেটা সাফিসিয়েন্সি, স্টেটমেন্ট কনক্লুশন, স্টেটমেন্ট কোর্সেস অফ অ্যাকশন, ডিসিশন মেকিং, ম্যাপস, ইন্টারপ্রিটেশন অফ গ্রাফস। এবার জেনারেল অ্যাওয়ারনেস তো আপনাকে পড়তে হবে। এখানে দেখুন ইকোনমিক্স আছে, হিস্ট্রি আছে, জিওগ্রাফি আছে, তো মোটামুটি তোরা পড়া যায় এবং ওগুলো আপনারা কারেন্ট অ্যাফেয়ার্সের সঙ্গে যুক্ত আছে অলরেডি, আপনারা পড়বেন, গেমস স্পোর্ট এটসেট্রা। যারা সিবিটি ফার্স্ট টেস্ট ক্লিয়ার করবেন তারা সিবিটি সেকেন্ড টেস্টের জন্য অ্যাপ্লিকেবল হবেন। ওনাদেরও পরীক্ষা কিন্তু হবে 90 নম্বরের, 90 টাইম দেওয়া থাকবে 90 মিনিটের, আর পরীক্ষাটা হবে এখানে 120 নম্বরের। ওখানে দেখবেন জেনারেল অ্যাওয়ারনেস আছে 50, ম্যাথমেটিক্স 35, জেনারেল ইন্টেলিজেন্স রিজনিং থাকে 35 নম্বরের। এখানেও কিন্তু অবজেক্টিভ টাইপের কোশ্চিন হবে, 3টা ভুল হলে 1 নাম্বার কাটা যাবে। এটা আপনার সিবিটি ফার্স্ট টেস্টেও একই আর সেকেন্ড টেস্টেও একই। আর আপনাদের ফর্ম ফিলটা অনলাইনে করতেই হবে। সাইটটি দেখুন এখনও, আজকে 1/3/19 তারিখ, সাইটটি কিন্তু এখনও মানে ওপেন হয়নি। এই লিঙ্ক দেখাচ্ছে সন্ধ্যে 6টার সময় ওপেন হবে, তখন কিন্তু ফিল আপ করা যাবে। আর আমি আপনাদের জন্য কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে ওটা আমি আপনাদের দেখাবো নেক্সট ভিডিওতে। প্লিজ যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও লাইকও করবেন এবং শেয়ার করবেন। অশেষ ধন্যবাদ।